তো গাইস আজ আমরা একটা ভিডিও লই আইছি দেখতে পারলানি আজকে একটা ব্রিজ বানানির মানে রিভিউ ভিডিও লই আইছি দেখতে পারলানি ব্রিজ কিলা বানানি হয় সেটাই দেখাই মানে ও দেখতে পারলানি একটা মানে লোয়ার মানে ক্লেম ডালা হয়েছে মানে ক্রেঙ্গে আনিয়া ক্লেমটা ডালছে ডালার পর এখানে মানে বেস হইব হয়ে যায় হয়নি রড দি সিমেন্ট দিয়ে এখানে মানে একটা বেস দেওয়া হয়েছে মানে এই ফাতগুলা বইবার লাগি দেখতে পারানি আপনারা কি সুন্দর করে মানে কাজটা চলে মানে রিয়েলিটি তো মানে ওলা কাজ হয় আমি তোমারে মানে এআইয়ের ভিডিও দিয়া ডেমো দেখাই এরারে মানে ব্রিজ কিলা বানানি হয় তুমি তাই তো এআইয়ের ভিডিও তো ঠিক আছে মানে তোমার তান্ডে আমি ডেমো দেখাই আর মানে এআইয়ের ভিডিও দিয়া মানে কীভাবে মানে ব্রিজ বানানি হয় দেখতে পারানি কাজটা চলে গাড়িয়ে মাল আইছে আওয়ার পর দেখতে পারানি এখানে মানে ক্লেম টেলেম দিয়া মানে ওই দেখতে পারানি সাইডে দিয়ে খাস জিও লাগাইয়া ওয়াল টোয়াল দিয়া মানে ব্রিজটা মানে সাকসেস হয়েছে।